বিনা মাস্কে ট্রেনে ভ্রমণ করবেন না, বিনা মাস্কে স্টেশন চত্বরে প্রবেশ করবেন না। করোনা সংক্রমণকালে যাদের কোভিড স্বাস্থ্য মেনে চলুন। নিরাপদ শারীরিক দূরত্ব বজায় রাখুন। এখন 50% প্যাসেঞ্জার নিয়ে লোকাল ট্রেন চলছে। মাস্ক পরুন, মাস্ক পরুন, মাস্ক পরুন। মাস্ক ছাড়া যাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা ট্রেনে চলবেন না। করোনা সংক্রমণকালে যাদের কোভিড স্বাস্থ্য মেনে চলুন। বিনা মাস্কে স্টেশন চত্বরে প্রবেশ করবেন না, বিনা মাস্কে ট্রেনে ভ্রমণ করবেন না। এখন 50% প্যাসেঞ্জার নিয়ে এবং স্যানিটাইজার ব্যবহার করুন, মাস্ক ব্যবহার করুন, নির্দিষ্ট গন্তব্যে ভ্রমণ করুন। মাস্ক ছাড়া যে সমস্ত যাত্রী ট্রেনে ভ্রমণ করছেন তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা সামাজিক দূরত্ব বজায় রাখুন, করোনা বিধি মেনে চলুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন। বলছি আপনারা মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন এবং করোনা সংক্রমণকালে সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা সামাজিক দূরত্ব বজায় রাখুন, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন, মাস্ক ব্যবহার করুন, নিজের গন্তব্যে চলে যান। এই যাত্রীদের উদ্দেশ্যে কিন্তু ঠিক আছে। Get and reserve tickets on UTS mobile app. কি করছিস তোরা? ছবি নিচ্ছিস এখানে? কোভিড বিধি মেনে চলবেন, সামাজিক দূরত্ব বজায় রাখবেন। এক কিলো 50 টাকায় নেবে আপেল, 1 কেজি 50 টাকায় আপেল হবে নেবে, 1 কেজি করে ভাই 90 টাকায় 1.5 কেজি, 1 টাকা 90 টাকায় 1.5 কেজি। তো কত নিবি? যাও না নেবে আয়া বল জেলি বাবে বলবেন।
দেখ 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 চলন্ত ট্রেনে না না এই ট্রেনটা এই ট্রেনটা হ্যাঁ এই ট্রেনটা কী হয়েছে কী হয়েছে ভাই হলো গোবনা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কি বলবেন এই বিষয়ে? এটা আমাদের সুবিধা হয়েছে, আমরা ভালোভাবে ট্রেন ধরতে পারবো, অ্যাক্সিডেন্ট হবে না, ট্রেনটা দেখতে পাবো, টিকিট কেটে ভালোভাবে ট্রেনে উঠতে পারবো, সুবিধা হয়েছে। কতদিন ধরে ছিল করোনা ট্রেনটি? প্রায় 6 মাস 8 মাস তো অবশ্যই। চললো কতটা আনন্দিত? খুব ভালো, খুবই আনন্দিত যে আমরা ভালোভাবে ট্রেন ধরে ট্রেনে উঠতে পারবো, অ্যাক্সিডেন্ট হবে না। কী নাম আপনার? দিলীপ সিং। করোনা ট্রেন ছিল যেটিকে সরানো হলো অনেক আন্দোলনের পর, কি বলবেন? এটা পাবলিকের পক্ষে অনেক সুবিধা হয়েছে, কারণ আগে লোকালটা এখান থেকে যাওয়ার জন্য খুব সমস্যা হয়ে যেত। হ্যাঁ, এখন সরানো ছিল, এখন মানুষের সুবিধা, মানে লোকালটা এখন জায়গায় ফিরে এসছে, মানে এখন মানুষের উঠতে সুবিধা, ভীষণ সুবিধা, অনেক সুবিধা হতে। তো কী বলবো, ট্রেন ধরতে কি সুবিধা হবে? অনেক, অবশ্যই অবশ্যই। কী নাম আপনার? প্রণয় মণ্ডল। 1 নম্বর প্ল্যাটফর্মে করোনা ট্রেন সরানো হলো, কি বলবেন? কী বলবো, আরও ভালো হবে, মানে এই জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এই যে ট্রেনটা, আপনাদের কতটা সুবিধা হলো? আমার বহুত সুবিধা হতো। কী নাম আপনার? আমার পরের ধরনের
मिनट पर 5 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। Please try 5 and up Howrah Wortman local via bus before moving to continuation to 5 number platform থেকে ছাড়বে। Your attention please. Train 841 up Howrah Pashkura local. नंबर प्लेटफॉर्म से रवाना होगी। प्लेटफॉर्म থেকে ছাড়বে। Your attention please. 37833 up